বন্ধুরা, তোমরা দেখুন আমাদের একটি পেয়ারা গাছে কত বড় বড় পেয়ারা হয়েছে। হয় এই দেখুন বন্ধুরা, কীরকম বড় বড় একটি একটি পেয়ারা আপনার পুরো তাক লাগিয়ে দেবে। দেখুন এরকম বড় বড় পেয়ারা ভরে আছে, যেখানে আছে একদম ভরে আছে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পেয়ারাগুলো কত বড় পেয়ারা। আমি ডালটা ছেড়ে দিলে ডাল পেয়ারার ভারে পড়ে যাবে নিচে, আর সেরকমই হয়েছে। দেখুন বন্ধু, তো আগা থেকে মাথা পর্যন্ত শুধু পেয়ারা পেয়ারা। আমি একটু ভালো করে ঘুরিয়ে চারিদিকটা দেখাতে চাইছি। দেখতে পেয়েছো? এই যে আরো আম গাছ আছে, দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে সারি সারি কত আম গাছ জাম গাছ রয়েছে।